হ্যাঁ বন্ধুরা, আমি দীপা চলে এসেছি একটা নলেজেবল ভিডিও নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে। তো তোমরা দেখতে পাচ্ছ কিছু একটা করছি, কি করছি, ব্রেক শুটাকে ঘষছি। এবার কেন ঘষছি এটার কারণটা আমি ভিডিওর শেষে বলবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ না করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমি স্যান্ড পেপার দিয়ে কিন্তু এই শুগুলোকে, মানে ব্রেকের শুগুলোকে ঘষে নিলাম। এই যে যে দেখতে পাচ্ছ আমি এখানে অয়েলিং করছি, একটু পরে গ্রিজিং করব। এবার কেন করছি সেটা যদি জানতে হয় এবং বুঝতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। আর যদি আমাকে ফলো না করে থাকো তো এরকম টেকনিক্যাল ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে অবশ্যই পাশে থাকো। আর আমাকে ইউটিউব থেকে দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে আমি গ্রিজিং করছি। তো এই গ্রিজিং করে আমি কিন্তু এই ব্রেক শুটাকে লাগিয়ে দিলাম। এবার ব্রেক শুটা লাগানোর পরে গিয়ে কিন্তু আমি ফিটিং করব। তার আগে আমি এখন বলি তোমাদেরকে যে এটা করার কারণটা কি। দেখা যায় যে হিরো কোম্পানির যে গাড়িগুলো আছে এবং বা হন্ডা কোম্পানির যে গাড়িগুলো আছে, এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম আওয়াজ করে। এই আওয়াজটাকে বন্ধ করার জন্য এই কাজটা